সকাল সকাল ঘর পরিষ্কার করে নিলে সারা দিনটাই খুব ফ্রি লাগে, আর ঘর পরিষ্কার থাকলে মনটাও খুব ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগস। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা সবার প্রথমে আগে ঘরগুলো ক্লিন করে নিচ্ছি। সব ঘর গুছিয়ে তারপরে রান্নার কাজে যাব। চলো প্রথমে সোফা থেকে শুরু করি, সব কিছু গুছিয়ে নিই।
চলো, আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে এসছে প্রায়। এইটুকু কমপ্লিট করে তারপরে স্নান করে পুজো দিয়ে নেব, তারপরে রান্নার কাজে যাচ্ছি। চলো, এদিকটা আমার গোছানো হয়ে গেছে, এবার আমি স্নান করে চলেও এসছি। এখন পুজোটা করে নিচ্ছি, পুজো করে নিয়ে পুজো হয়ে গেছে, এবার রান্নার দিকে চলে এসেছি। চলো, আজকে ডিম হয়ে যাচ্ছে। আজকে অন্যরকমভাবে একটু ডিমটা রান্না করছি। ডিম দেখতেই পাচ্ছ সিদ্ধ করে নিয়েছি, ছুঁড়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একে একে ভেজে নিচ্ছি। হালকা করে ডিমটাকে ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। চলো, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ভালোভাবে একটু ভেজে নিয়েছি ডিমগুলোকে। এবার একে একে ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তোলাও হয়ে গেছে। এবার আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, জিরা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা সব নিয়ে নিয়েছি। নিয়ে এটা গরম হতে ওই তেলের মধ্যেই আমি প্রথমে জিরাটা আর গরম মশলাটা একটু দিয়ে দিয়েছি। তারপর সব একে একে দিয়ে ভেজে নেব, একটু সবগুলোকে ভেজে নেব ভালো করে। গরম সব রসুন, তারপরে পেঁয়াজ সব ভেজে, টমেটো কুচি এর মধ্যে দিয়ে সব কিছুকে ভেজে তারপরে মশলাটাকে একটা পেস্ট করে নেব। একটু হলুদও দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটাকে একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবার মশলাটাকে তুলে রেখেছি, একটুখানি ঠান্ডা করে নিয়েছি, দিয়ে তারপরে এটাকে পেস্ট করে নিয়েছি। হয়ে গেছে। এবার ওই তেলে কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে এই পেস্ট করা মশলাটা পুরোপুরি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু জলও দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও মশলাটাকে। মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে এসছে মশলাটা থেকে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একে একে সব ডিমগুলো দিয়ে দেব। সব ডিমগুলো একে একে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর দেখতেই পাচ্ছ ফাইনালি আমার রেডি হয়ে